विश्व बांग्ला में 5th एडिशन ऑफ दिशा सम्मान हुई, जो हम आपके साथ सबसे एक्सक्लूसिव और सबसे खास ला रहा हूँ आपके साथ। আমরা আজকে তো দীর্ঘ 5 বছর ধরে এটা করছি, তো আমরা অলরেডি অনেকের সাথে যুক্ত। সুতরাং যেমন আপনি দেখলেন যে বিশ্বজিৎ দাস কথা বললেন ফুটবল টিমটা, তো বিশ্বজিৎ ঘোষ হচ্ছেন আমাদের নরেন্দ্রপুর ব্লাইন্ড বয়েজ স্কুল একাডেমির প্রিন্সিপাল, ওনার সাথে আমরা কাজ করি। তো এরকমভাবে আমরা খুঁজি, স্কাউট করি, এবং তার মধ্যে আমাদের যাদেরকে মনে হয় যে সবচেয়ে ডিজার্ভিং আমরা নিজেরাই সিলেক্ট করি। এর মধ্যে কিন্তু আমরা কোনো নিউট্রাল জাজ রাখি না সত্যি কথা বলতে, এবং তাদেরকে আমরা পরবর্তীকালেও আমরা তাদের সাথে কাজ করি। তো সেই জিনিসটার জন্যই আমরা এরকমভাবে বেছে নিই, এবং এটা তো চলতেই থাকবে। আজকে ধরুন কেউ একজন পেলো না, বরং উল্টোটা বলবো না, উল্টোটা বলবো যে আমরা আজকে মানে পশ্চিমবঙ্গে আর গোষ্ঠী খুঁজে পাচ্ছি না যে কাকে পুরস্কার দেব। পুরস্কার তো দিচ্ছে না, এই ব্লাইন্ডনেসের ব্যাপারে যারা আরও বেশি ডেভেলপমেন্ট আরও ইয়ে এইসব নিয়ে কী চিন্তা না? দেখুন, ব্লাইন্ডনেসের চিকিৎসার দিকটা যেটা, সেটা সম্বন্ধে তো আমরা তো করেই যাচ্ছি। আমরা বছরে 12 লাখ পেশেন্ট দেখি, 1 লাখ অপারেশন করি, আমরা মনে করি যে আমরা মানুষের সাধ্যের মধ্যে সেটা করি, এবং আমাদের সরকারও করেন, সরকারও আমাদের স্বাস্থ্যসাথীর মাধ্যমে তাদের ব্যবস্থা করেন, আমরা স্বাস্থ্যসাথীও করি। তো সব দিক থেকে ওই জিনিসগুলি তো চেষ্টা চলছে, কিন্তু যাদের আমরা ঠিকমতো চিকিৎসা করতে পারিনি, কিংবা অনেক হেরিডিটারি কজেস আছে যেগুলিতে চিকিৎসা করা সম্ভব নয়, কিংবা জন্মগত কজ আছে, চোখ নেই প্রায়, এরকম নিয়ে একটি শিশু জন্মালে তাদের তো এর সাথে যুঝতেই হবে। তো সেইখানে আমরা যেখানে মনে করি যে আমরা এটা পারলাম না, সেই জায়গাটাতে তাদের পাশে দাঁড়িয়ে থাকা, তাদের যতটুকু আমরা সাহায্য করতে পারি সেটা আমরা করার চেষ্টা করি। सॉरी कट ऑफ हो गया था बीच में। एक्चुअली मैं पूछना ये चाह रहा हूँ कि ये जो दिशा थे आपका फर्स्ट हेल्प क्या मिला, क्योंकि हम सबको पता है कि दिशा सबसे सब बेस्ट इंडिया के आई ऑफिस होते हैं, इसके बारे में फर्स्ट मीडिया जानना चाहूँगा। आज और इसके अवार्ड फंक्शन में मैं यहाँ पर हूँ, एंड ये मेरे लिए बहुत खुशी की बात है, और काफ़ी खुशी की बात है, गर्व की बात है कि आज मुझे यहाँ मौका मिला है सबके सामने यहाँ परफॉर्म करने का, और इट्स वेरी स्पेशल फॉर मी। और अगर मैं बात करूँ, अभी तक आपने कहा आप बहुत सारे गाना गाए हैं, मैं ये जानना चाहूँगा कोई एक ऐसा मोमेंट होगा जो आप हमेशा मिस करते कि हाँ ऐसा फिर से हो। मोमेंट्स का ऐसा होता है कि जैसे आप काफ़ी मोमेंट्स ऐसी हैं जिनको आप अपने दिल के करीब रखते हैं, जैसे जब मैं बिल्कुल फर्स्ट टाइम टेलीविजन पर आया था एक छोटी एज पर, वो एक बहुत स्पेशल मोमेंट थे। लेकिन हम उनको मिस तो करते हैं, लेकिन अगर हमारी किस्मत, अगर हमारी अगर भगवान की दया हो, अगर आप ऊपर वाले की कृपा हो, तो सिर्फ वो एक मोमेंट पर रुक नहीं जाता, उससे काफ़ी अलग अलग तरह की मोमेंट्स आपके सामने आती हैं। तो इसलिए उस मोमेंट को मैं याद तो रखता हूँ, लेकिन उसके बाद इतनी अच्छी अच्छी मोमेंट्स मिली जिनको जो और भी स्पेशल हैं। तो इट वॉज काइंड ऑफ वेरी अमेजिंग फॉर मी। पहले मैंने शुरुआत टेलीविजन से की, उसके बाद सिंगल्स भी हुए, लाइव परफॉर्मेंसेस भी हुए, तो ये काफ़ी एक बहुत अच्छा सफ़र रहा है, इट्स अ ब्यूटीफुल जर्नी, और मैं चाहता हूँ कि आगे भी ऐसे ही चलते रहे, क्योंकि एक चीज़ होना तो काफ़ी अच्छी बात है, लेकिन बार बार ऐसी चीज़ें होती रहना या उन चीज़ों को मेंटेन रखना सबसे इम्पोर्टेंट बात होती है। आपकी स्ट्रगल के बारे में बताइए। स्ट्रगल एक अच्छा वर्ड नहीं है इसके लिए, क्योंकि ये एक जर्नी है, क्योंकि स्ट्रगल उसके लिए होता है अगर मैं मतलब अगर मैं सिंगिंग या म्यूज़िक कर रहा होता और मेरा ध्यान किसी और में होता या मेरा इंटरेस्ट किसी और चीज़ में होता, तब स्ट्रगल होता। ये एक जर्नी होती है जो शुरुआत होती है आपके सीखने से, जो शुरुआत होती है आपको ड्रीम करने से कि आपको किसी तरफ जाना है, फिर आप उसकी तरफ बढ़ते हैं धीरे धीरे, पहले अपने छोटे छोटे कॉम्पिटिशन्स, फिर प्रोग्राम्स, फिर टेलीविज़न, एक बहुत बड़ी सीढ़ी है जिसके काफ़ी सारे स्टेप्स जो होते हैं आप क्रॉस करते हैं, तो इट्स लाइक अ वेरी लॉन्ग जर्नी। आपका नाम? দিবাকর শর্মা। থ্যাংক ইউ। খেলা তো হয়, আর ফুটবল খেলা যথেষ্ট জনপ্রিয়, এবং তুমি অবাক হয়ে যে এভাবে যারা চোখে দেখতে পারে না টপ সেখানে খেলতে হচ্ছে, এবং মোহনবাগানের পক্ষ থেকেও তাদের পাশে থাকা। আমি ওদের নাম্বারটাও নিয়েছি, খুব তাড়াতাড়ি
প্রথমে ধন্যবাদ জানাবো দিশাকে যে এই এনাদের পাশে সবসময় আছে। আর আমরা নাম্বারটা নিয়েছি, ওর সাথে দেখা করবো, ওকে বলেছি। আমাদের ক্লাব এখন রেনোভেট হচ্ছে, যদি ক্লাবে পারি ক্লাবে ডেকে ওদের সবাইকে আমরা আমাদের তরফ, ধরো মোহামেডানের জার্সিগুলো যেটা নতুন আমরা এটা জার্সি করেছি দেখেছি, যেটা এই ডুরান্ড কাপের আগে আমরা ইনোগ্রেট করেছি ওই আর্মিকে ডেডিকেট করে, ওই জার্সি ওদের সবাইকে দিলাম। বুট ওদের একটু বলের একটা সমস্যা আছে, ওরা বলছিল যতটা বল বা 10-15-20টা বল যদি ওদের দিতে পারি সেটা আমার মনে হয় আমাদের খুশি হবো। তারপরে আগামী দিনে আমাদের মানে তরফ থেকে ওদের যে ফাইন্যান্সিয়াল কিছু সমস্যা থাকলে সেটাও আশা করবো আমরা ক্লাবের তরফ থেকে। এটা ভালো জিনিস, মানে এটা আমরা যে ফুটবল খেলা কত কঠিন ব্লাইন্ডদের, মানে ক্রিকেট খেলা তাও সোজা আওয়াজে খেলে কিন্তু ফুটবল তো খুব কঠিন। ভালো ব্লাইন্ড যারা চোখে দেখে না তাদের যে শক্তি, মনের জোর যেটা আপনি বলছিলেন এবং কিছুক্ষণ আগেই তারা ফুটবল খেলে এবং এটা প্রকাশ হলো, সব মিলিয়ে কী বলবেন এদের উদ্যোগ এবং দিশার পথ চলা 25 বছর সব মিলিয়ে? দিশার কথা কে না জানে, আর আজকে থেকে তো না অনেকের দিশা উনি ওরা দেখিয়েছেন, তাদের কত রকমভাবে দৃষ্টিদান করা যেতে পারে, দিশা তো সেটা করে আসছেন করে যাবেও। আমি যেটা বলছিলাম একটু আগেই যে আমার এই দুর্গা পুজোর যে আমরা তো ত্রিনয়নটা কি সবসময় বুঝি না বা উপলব্ধি করি না, কিন্তু এদের মধ্যে দিয়েই বোধহয় আমরা বুঝতে পারি যে আসল দৃষ্টি হলো অন্তরের, আর সেটাই শক্তি, সেটা ত্রিনয়নের মধ্যে দিয়ে প্রকাশ পায়। আর ওদের থেকে যারা আজকে সম্মানিত হলো ওদের থেকে ভালো উদাহরণ কে হতে পারে? ওরা কিন্তু আমাদের সবাইকে একটা অন্য পথ দেখাচ্ছে যেটা আমরা যেন বুঝি, ওদের পাশে থাকতে পারি, আর সেই মানসিকতা যেন সব মানুষের মধ্যে থাকে, ওদের একটা সুযোগ করে দেওয়া, কারণ ওরা কোনো কিছুতে কম না, আমাদের থেকে অনেক বেশি। কারণ এই চ্যালেঞ্জটা যদি আমার থাকতো আমি জানি না আমি পারতাম কি না, তাই ওরাই আমাদের শক্তি যোগাবে।